পালিয়েছে এখান থেকে, ঠিকই হয়ে বস্তা রাখবে। কন্ডাক্টারটা ছেড়ে কোথায় গিয়েছে দেখ, মেরে কম ঝেড়ে মেরেছি নাকি মেরে থাকে তাই। আওয়াজ হলো মাগো মাগো যখন করছে তখন আমার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমরা তো ট্র্যাক্টর অ্যাক্সিডেন্ট শুনে আমরা মনে করি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কন্ডাক্টারটা ছেড়ে চলে গেছে। মেরেছি কি গাড়িটা এসছে এসছে এসছে। ভাগ্যে ওই দিকে পড়ে নাই, এই দিকে পড়েছে। কারেন্টটা ছড়ে দিলে হ্যাঁ পুরোটাই বডি হয়ে আছে, ওই পুরোটাই বডি হয়ে আছে গাড়িটা। সেটাই তো বলছি, কত দূরের রাস্তা।